জিনিস মাথায় রাখবেন, যারা যারা এখন অবধি গোল্ডেন ফিঞ্চ পাখি যারা করছেন তারা যদি স্ক্যাট বা রনিবেট 12% বা ডিউনিকটিক্যাল যদি না করিয়ে থাকেন বা না খাইয়ে থাকেন তা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হলো 6289491091। এর সঙ্গে সঙ্গে বলি যে যারা যারা রেজিস্ট্রেশন করাননি বা করাতে চান তারা যদি করাতে যদি না পারেন তাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। গোল্ডেন ফিঞ্চ থেকে ভালো রেজাল্ট পেতে গেলে অবশ্যই এই মেডিসিনগুলোর প্রয়োজন আছে। আর যারা যারা এই মেডিসিনগুলো ইউজ করছেন তারা কেমন ফলাফল পাচ্ছেন, আর যারা যারা ইউজ করেননি তারা কি ফলাফল পেয়েছিলেন সেগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, আমার নাম অক্ষয়, আমার চ্যানেল নাম এবি বার্ডস অ্যান্ড ডগ লাভার্স। বন্ধুরা, আজকে আমার কাছে একটা আনন্দের বিষয়, কারণ হচ্ছে আমার জাবা লাভবার্ডস এদের প্রোগ্রেস মোটামুটি শুরু হয়ে গেছে এবং বাচ্চাও বেরোনো মানে স্টার্ট হয়ে যাবে সামনের সপ্তাহের মধ্যে। এইবার হচ্ছে আমার গোল্ডেন ফিঞ্চের 4 জোড়া আমি হচ্ছে এই বছর আমি জোড়া দিয়েছিলাম। তার মধ্যে হচ্ছে 2 জোড়া হচ্ছে ইয়েলো গোল্ডেন, আর 1 জোড়া হচ্ছে ব্লু আর সিলভার গোল্ডেনের জোড়া, আর হচ্ছে একটা হচ্ছে অর্ডিনারি গোল্ডেন। 4 জোড়া আমি বিগত 1 মাস ধরে এদের হচ্ছে ঝুড়ি দিয়েছিলাম, কিন্তু এখন অবধি ডিম আসেনি। কিন্তু আজকে হঠাৎ করে আমি আজকে পরিষ্কার করতে গিয়ে দেখলাম যে একটা ঝুড়ির মধ্যে ইয়েলো গোল্ডেন 2টো ডিম দিয়েছে। তা অনেক বন্ধুরা আমাকে প্রশ্ন করে যে দাদা, যে এরকম আমি ঝুড়ি দিয়েছি, জোড়া আমার মেল ফিমেল ঠিক আছে, এখনো বাকি ডিম দিচ্ছে না। কেউ কেউ আবার বলছে যে ডিম দিয়েছে, ডিম বসছে না, ডিমে তাই বসছে না। আবার অনেকের মানে বক্তব্য আছে যে দাদা আমি গোল্ডেন ফিঞ্চ করছি, অনেকের কাছে অনেক ধরনের কথা শুনেছি কি ভাই কি করলে আমরা সুন্দর প্রোগ্রেস পেতে পারি গোল্ডেন ফিঞ্চের মাধ্যমে। অনেক ফার্ম ভিজিট করার পর আমি অনেক কিছু তথ্য জানতে পেরেছি, সেগুলো সমস্ত কিছু একত্রিত করে আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদের সামনে তুলে ধরবো। আর ভিডিওটা আপনারা মনোযোগের সহিত দেখুন, কারণ হচ্ছে এই ভিডিওটার মাধ্যমে আপনারাও গোল্ডেন ফিঞ্চ করতে গেলে অনেক ধরনের উপকারিতা এবং সহযোগিতা এই ভিডিওটার মাধ্যমে পাবেন। তো সুতরাং ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা যারা এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি। আর হচ্ছে একটা কমেন্ট অবশ্যই লিখে জানাবেন, যাতে হচ্ছে আপনার ভিডিওটা দেখে কেমন লাগলো এবং কতটা উপকারে লাগাতে পারলাম সেই বিষয়ে আপনারা একটু জানাবেন, তাহলে হচ্ছে আমার ক্ষেত্রে ভিডিও করতে অনেক সুবিধা হয়। আমি আজকে ভিডিওর মাধ্যমেই আর আমার যে গোল্ডেন ফিঞ্চ যে ডিম দিয়েছে সেই ডিমটা আমি কিভাবে ফস্টারিং করব সেটাও আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো সুতরাং ভিডিওটাকে আপনারা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। চলুন ভিডিওতে যাওয়া যাক। প্রথমে যেটা আমি বলবো যে গোল্ডেন ফিঞ্চ থেকে ভালো বিট পেতে গেলে প্রথমে যেটা প্রয়োজন সেটা হচ্ছে গোল্ডেন ফিঞ্চগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। প্রথমে আমি সেই বিষয়ে একটুখানি বলে নিই, কারণ হচ্ছে গোল্ডেন ফিঞ্চ বাঁচাতে গেলে বা বাঁচিয়ে রাখতে গেলে এবং এর থেকে ভালো বিট পেতে গেলে আপনাদের 3টে মেডিসিনের সাহায্য অবশ্যই নিতে হবে। যারা যারা এই মেডিসিনগুলো ইউজ করছেন তাদের কি বক্তব্য আমাকে একটুখানি কমেন্ট করে জানাবেন, আর যারা করেননি তাদের কি কি অসুবিধা হচ্ছে সেগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। তা আমি আগে প্রথমে সেই বিষয়ে একটুখানি বলে নিই, কারণ হচ্ছে অনেকে দেখবেন যে গোল্ডেন ফিঞ্চ করে ভালো রেজাল্ট পেয়েছে। আমি আমার নিজের চোখে দেখা যে 10 জোড়া গোল্ডেন থেকে প্রচুর বাচ্চা পেয়েছি, 5 জোড়া গোল্ডেন থেকে প্রচুর বাচ্চা পেয়েছি, এবং প্রচুর লোকের সঙ্গে আমার যোগাযোগ আছে এবং হচ্ছে তাদের ভিডিও আমার চ্যানেলের মাধ্যমেও আছে। সেই তাদের থেকে আমি অনেক রকমের তথ্য পেয়েছি যেগুলো হচ্ছে আপনার হয়তো জানা নেই। তা সেগুলোই আজকে প্রথমে আগে শেয়ার করি। যে প্রথমে হচ্ছে যে আপনারা যদি গোল্ডেন ফিঞ্চ বাঁচিয়ে রাখতে চান সবার আগে যেটা করাতে হবে সেটা হচ্ছে স্ক্যাট অবশ্যই আপনাদের পাখিতে করাতে হবে, কারণ স্ক্যাটের জন্যই যে মাইসটা মানে গোল্ডেন ফিঞ্চের ক্ষেত্রে আসে, সে গোল্ডেন ফিঞ্চটা মারা যায় ব্রিডিং সিজন চলাকালীন, মারা যায় ব্রিডিং সিজন মানে বাচ্চা রয়েছে এমন অবস্থায় মারা যায়। কারণ হচ্ছে মাইস হচ্ছে 2 ধরনের হয়, একটা হচ্ছে ইয়ার সাইড মাইস আর একটা হচ্ছে ক্যালিফেস মাইস। তার সুতরাং ইয়ার সাইড মাইস যেটা আছে সেটা হচ্ছে শরীরের ভিতরে হয়, ওটা হচ্ছে বাইরের মাইসের দিয়ে বেশি ক্ষতিকর। আর হচ্ছে যেটা আরেকটা যেটা বললাম ওটা হচ্ছে শরীরের বাইরে হয়। তা সুতরাং এই দুটো মাইসের জন্য কিন্তু গোল্ডেন ফিঞ্চের 100টার মধ্যে হয়তো 80টা যে গোল্ডেন ফিঞ্চ মারা যায় হচ্ছে মাইসের জন্য। তা সুতরাং মাইসের জন্য আপনাদের স্ক্যাটটা অবশ্যই ইউজ করতে হবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে প্রোটোজোয়া ইনফেকশন হচ্ছে আপনার যে পাখিগুলো আছে গোল্ডেন ফিঞ্চ তাদের তো করাতে হবেই, তার সঙ্গে সঙ্গে যে বেঙ্গলিগুলোর মাধ্যমে আপনারা যে ফস্টারিং করবেন তাদেরও এই হচ্ছে রনিবেট 12%-এর একটা কোর্স আপনাদের করাতে হবে। কারণ হচ্ছে রনিবেট 12%-এর যদি কোর্স না করান, যে ক্যাঙ্কার টাইপের যে রোগটা আছে বা প্রোটোজোয়া ইনফেকশন যেটা হয় সেটা কিন্তু ওই বেঙ্গলির মাধ্যম থেকে গোল্ডেন ফিঞ্চের যে বাচ্চা আছে বাচ্চার শরীরে ওই ভাইরাসটা ঢুকে যায়। কারণ এই রোগগুলো ম্যাক্সিমাম হচ্ছে যে ক্যাঙ্কার বা প্রোটোজোয়া ইনফেকশনের যে রোগটা আছে এটা হচ্ছে ম্যাক্সিমামটা হচ্ছে এই যে বেঙ্গলি ফিঞ্চ আছে বেঙ্গলি ফিঞ্চটা ক্যারি করে।
এদের কাছে যে আমরা গোল্ডেন ফিঞ্চের যে বাচ্চারা দিই, ওরা যখন ওদের খাওয়ায় তখন ওই যে ভাইরাসটা আছে সেই ভাইরাসটা ওদের শরীরে প্রবেশ করার পরে ওই বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা প্রচুর গুণে বেড়ে যায়। সুতরাং বেঙ্গলিকে আর হচ্ছে গোল্ডেন ফিঞ্চকে আপনাদের প্রথমে এই কোর্সগুলো সম্পূর্ণভাবে করে নিতে হবে। যারা যারা করে নিয়েছেন তাদের তো কোনো কথাই নেই, আর যারা করেননি তারা অবশ্যই এই কোর্সগুলো করিয়ে নেবেন। আর 3 নম্বর যেটা আমি বলবো সেটা হচ্ছে পাখিদের হচ্ছে ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেলসের যে ঘাটতিটা হয় সেই ঘাটতিটা পূরণ করা। কারণ হচ্ছে গোল্ডেন ফিঞ্চের যে শরীরের যে ওজনটা আছে, আপনারা দেখবেন যে একটা গোল্ডেন ফিঞ্চের যে শরীরের ওজন সেই অনুপাতে এরা যে 5টা 6টা করে ডিম দেয়। সুতরাং একবার ডিম দেওয়ার পর আবার নতুন করে আবার ডিম দেওয়ার ক্ষেত্রে তাদের কিন্তু শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিনের অভাব, মিনারেলসের অভাব প্রচুর পরিমাণে দেখা দেয়। তা সুতরাং আপনি যে লোকাল যে মেডিসিন আছে বা লোকাল যে জিনিসগুলো ওষুধগুলো আপনারা নিচ্ছেন সেই ওষুধগুলো কিন্তু সেই ঘাটতি মেটাতে পারবে না। কারণ হচ্ছে একটা 100 টাকার ওষুধ আর একটা হচ্ছে 1000 টাকার ওষুধের মধ্যে ডিফারেন্স থাকেই, এটা অবশ্যই ব্যাপার। একটা 10 টাকা দামের জামা আর একটা 100 টাকা দামের জামার মধ্যে ডিফারেন্স অবশ্যই থাকবে। তা সেই ক্ষেত্রে হলো একটা ভালো ধরনের সাপ্লিমেন্ট, যেমন হচ্ছে আমার ক্ষেত্রে যেমন হচ্ছে আমি ইউজ করি হচ্ছে ডি নিউট্রিকাল। এই ডি নিউট্রিকাল এটা হচ্ছে আমি ইউজ করি, আর এটা ইউজ করার পর আমি খুব প্রচণ্ড মানে এই বছর আমার যে ব্রিডিং চলছে এটা কিন্তু খুব ভালো হচ্ছে। আমি অন্য কোনো রকমের ভিটামিন, মিনারেলস বা ক্যালসিয়াম আমি কোনো রকমের ইউজ করি না। আমি হচ্ছে এই ডি নিউট্রিকাল যেটা আছে এইটাই আমি আমার মানে সেটআপে ইউজ করছি। আমার জাবা মানে লাভবার্ড আর হচ্ছে গোল্ডেন ফিঞ্চ, এদের সবাইকে আমি এই জিনিসটা ইউজ করছি। ইউজ করানোর আগে আপনারা একটা কাজ করবেন যে পাখিদের ডিওয়ার্মিংটা ভালো মতন করিয়ে নেবেন। ডিওয়ার্মিং যদি না করানো থাকে তাহলে কিন্তু পাখিদের ক্ষেত্রে যত রকমেরই আপনি মাল্টিভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল যাই মানে ধরনের ওষুধ ইউজ করেন না কেন তাহলে কিন্তু কার্যকারী কোনো রকম ভাবে হবে না। তা সুতরাং আপনারা এই সমস্ত সাপ্লিমেন্ট বা ভিটামিন, মিনারেলস বা ক্যালসিয়াম দেওয়ার আগে পাখিদের ডিওয়ার্মিংটা করিয়ে নেবেন। করানোর পর এই যে ডিউনিউট্রিকাল যেটা আছে সেটা আপনারা পাখিদের প্রোভাইড করবেন। এই যে ডিউনিউট্রিকাল বললাম, এই রনিবের 12% এখন অ্যাভেলেবেল নেই। স্ক্যাট বলুন, এই যে এই জিনিসগুলো কিন্তু আমার কাছে আপনারা লুজ অবস্থায় পেয়ে যাবেন। এবং হচ্ছে আপনারা যদি অল্প পরিমাণেও নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই কিন্তু এই 3টে মেডিসিন আপনার সেটআপে রাখা উচিত। বা যদি আপনি মনে করেন যে না আপনি ইউজ করবেন না, সেটা আপনার পুরোপুরিভাবে ব্যক্তিগত ব্যাপার। আমি যেটা আমার সেটআপে ইউজ করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমি দেখাবো যে আমার কোন পেয়ারটা ডিম দিয়েছে, আমি দেখাচ্ছি, এদিকে আসুন। দেখুন বন্ধুরা, এই যে প্রথমে যে পেয়ারটা দেখাচ্ছি এটা হচ্ছে অর্ডিনারি গোল্ডেন, এটা আমার হচ্ছে একটা ফার্স্ট পেয়ার। আর এটাও মোটামুটি ব্রিডিং করতে আমি দেখেছি, হচ্ছে ডিম লে করবে। এবারে নেক্সট পেয়ারটা আমি দেখাচ্ছি, নেক্সট পেয়ারটা দেখাও। নেক্সট যে পেয়ারটা আছে এটা হচ্ছে ব্লু গোল্ডেন আর তার সঙ্গে আছে সিলভার গোল্ডেন। এই পেয়ারটাও মোটামুটি মানে বন্ডিং হয়ে গেছে ভালো মতন, এরা হচ্ছে কলিং করছে আর কিছুদিনের মধ্যে এরাও ডিম দিয়ে দেবে। আর এইদিকে বাদিকে দেখাও, নিচে বাদিকে একটা আছে ইয়েলো গোল্ডেন পেয়ার, আর তার ডান দিকে আছে আরেকটা ইয়েলো গোল্ডেনের পেয়ার। এই অল টোটাল 4টে পেয়ার। 4টে পেয়ার মধ্যে যে লাস্ট যে পেয়ারটা দেখেছি এই পেয়ারটা ডিম দিয়েছে। আমি ঝুড়ি বের করবো না, আমি বাইরের থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি, কারণ হচ্ছে প্রথম ডিম দিল তো, প্রথমবার ঝুড়ি বেশি নাড়ানাড়ি করলে এরা একটু ভয় পেতে পারে। ওরা দেখতে পেয়েছেন যে এখানে 2টো ডিম দিয়েছে, তো সুতরাং আমি এখন ওদের ঝুড়ি ফুড়ি বের করে আমি ডিস্টার্ব করবো না। এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো যে আমি এদের ডিমটাকে কীভাবে ফস্টাইন করবো। আবার এই গোল্ডেনটা এবছর হচ্ছে প্রথম ডিম দিল। তা সুতরাং হচ্ছে অনেকে বলে যে আমার পাখি ডিম দিচ্ছে না। একটা জিনিস মাথায় রাখবে যে আমি যে এদের ঝুড়ি দিয়েছি মোটামুটি তাও 1.5 থেকে 2 মাসের মতন হয়েছে। 1.5 থেকে 2 মাস পরে এই হচ্ছে প্রথম পেয়ার সে ডিম লে করলো। তা সুতরাং এখানে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, আপনার প্রপারভাবে সুতরাং এখানে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। আপনারা ঠিক মতন খাওয়া দাওয়া এবং পাখিদের যে কোর্সগুলো করানো দরকার মাইসের জন্য বা রনিবের 12% বা ডিউনিট্রিকাল যে ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেলসের যে কোর্সগুলো আছে সেগুলো কমপ্লিট করে যাবেন এবং পাখিরা অটোমেটিক জোর খেয়ে যাবে। তো সুতরাং এখানে ভয়ের কোনো ব্যাপার নেই। প্রথম বিট, ফার্স্ট বিট যখন পাখি করে, যে কোনো পাখি যখন ফার্স্ট বিট করে তখন একটু সময় নেয়। তো সুতরাং এখানে ভয়ের ব্যাপার নেই। ওদের শুধু একটা জিনিস করবেন, বারবার করে ওদের ডিস্টার্ব করবেন না, ওদের বক্স বা ঝুড়ি বের করে বারবার করে দেখবেন না, শুধু এই জিনিসটা করো। ওদের শুধু মানে রিল্যাক্সে থাকতে দেবেন, যাতে ওরা ওদের যে জায়গাটায় বসবাস করছে বা যে জায়গাটা ওরা ডিম দেবে ঠিক করেছে সেই জায়গাটা যাতে ওদের নিরাপদ ভাবে, ওরা যখনই পাবে যে ওদের যে জায়গাটায় বাস্কেটটা লাগানো আছে সেই জায়গাটা হচ্ছে ওদের সেফটি ফিল করবে, তখন ওরা অটোমেটিক ওরা মানে ব্রিডিং করবে এবং ব্রিডিং করার পর ডিম দেবে। তা সুতরাং আরেকটা জিনিস বলে রাখি, অনেকে কম বয়সে ব্রিডিংয়ে বসিয়ে দেয়, কিন্তু সেই ক্ষেত্রেও কিন্তু পাখিরা ব্রিডিং করতে চায় না। তা সুতরাং একটা প্রাপ্তবয়স্ক না হওয়া পর্যন্ত পাখিরা ওই ব্রিডিং মুডে আসে না। তা আমার যে পাখিগুলো দেখছেন এই পাখিগুলো কম করে 9 থেকে 10 মাস বয়স
মানে আমি হচ্ছে 8 মাস বয়সে ওদের হচ্ছে আমি ঝুড়ি দিয়েছি। দেওয়ার পরে মোটামুটি একটা 10 মাস, একটা 9 মাস, একটা 11 মাস এরকম বয়সের এরা পাখিগুলো আছে। তা সুতরাং আমি এবার এদের যে ফস্টারিং করবো, আমি এই যে 2টো ডিম দিয়েছি, আমি কিন্তু পুরো ডিমটা এদের লে করতে দেবো। এদের পুরো ডিমটা আমি কমপ্লিট করতে দেবো। মানে হচ্ছে এরা যদি 5টা গোল্ডেন ফিঞ্চ মোটামুটি 5 থেকে 6টা ডিম দেয়। প্রথমবার 4টে ডিমও দিতে পারে, কারণ প্রথমবার যখন পাখি ডিম দেয় সেক্ষেত্রে কোনো সময় কম ডিম দেয়, আর কোনো সময় 5টা 6টা ডিমও দিয়ে থাকে। তা সুতরাং আমি ওয়েট করব। এরা হচ্ছে একদিন পর পর ডিম দেয়। এবার পুরো ডিমটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমি এই ডিমটাকে নিয়ে আমার বেঙ্গলির কাছে ফাস্টিং করবো। আমার বেঙ্গলি এখানে রেডি আছে, এদিকে যাই নিয়ে আসো এটা। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে আমার বেঙ্গলিগুলো আছে, এখানে হচ্ছে 3টে বেঙ্গলি আছে। এখানে কিন্তু আমার ফলস ডিম দিয়ে পাখিগুলোকে বসিয়ে রাখা আছে। এটা নিজের বাচ্চা নিজেরা একবার করেছে, করার পর তারপর এবার আমি এদের জাবার ডিম দিয়েছিলাম, জাবার ডিম থেকে জাবার বাচ্চা বড় করেছে। আবার ওই বড় বাচ্চাগুলোকে আমি আমার আরেক জায়গায় ট্রান্সফার করে দিয়ে সমস্ত পাখিগুলোকে আমি সেট করে দিয়েছি। এখানে দেখুন, এখানে যে ডিম আছে 2টো ডিম আমি দিয়ে রেখে দিয়েছি। আমার একটু ফলস ডিম কম আছে, আমি আরো অর্ডার দিয়েছি। এই দুটোই কিন্তু প্লাস্টিকের ডিম আছে, এই দুটোই হচ্ছে প্লাস্টিকের ডিম। আমি ডিমগুলো সরিয়ে, ও যখন 5টা ডিম দিয়ে দেবে, 5টা কি 6টা যাই দিক, ডিমটা সরিয়ে এই ডিমটা সরিয়ে দিয়ে আমি এখানে গোল্ডেন ফিঞ্চের ডিম দেবো। এরা সুন্দরভাবে তা দিয়ে বাচ্চা মানুষ করবে। আর এরা 3টেই যে বেঙ্গলি আছে এরা খুব সুন্দর বাচ্চা মানুষ করেছে। আমার 3টে জাবার বাচ্চা এরা মানুষ করে দিয়েছে। যাই হোক বন্ধুরা, আমি যেরকমভাবে বললাম আর যেরকমভাবে আমি করছি, আপনারা যদি করেন আপনারা সুন্দর ফলাফল পেতে পারেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, যারা যারা এখনো অবধি গোল্ডেন ফিঞ্চ পাখি যারা করছেন, তারা যদি স্ক্যাট বা রনিবেট 12% বা ডিউনিট্রিকাল যদি না করিয়ে থাকেন বা না খাইয়ে থাকেন, তা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হলো 6289491091। এর সঙ্গে সঙ্গে বলি যে যারা যারা রেজিস্ট্রেশন করাননি বা করাতে চান, তারা যদি করাতে যদি না পারেন, তাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যারা যারা এই মেডিসিনগুলো ইউজ করছেন তারা কেমন ফলাফল পাচ্ছেন, আর যারা যারা ইউজ করেননি তারা কি ফলাফল পেয়েছিলেন, সেগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। যাই বন্ধুরা, আজকের মতো এখানে শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট একটা টপিক নিয়ে। আজকের মতো এখানে শেষ, টাটা।